এটি হচ্ছে অটোমেটিক একটি সোল্ডারিং আয়রন। এটা ব্যবহার করলে রাং আলাদাভাবে হাতে নিয়ে কাজ করতে হবে না, আপনি আরও স্মার্টলি কাজ করতে পারবেন। আর এটার প্রাইস কত, কোথা থেকে কিনবেন, এটা কতটুকু কাজের, এটা কেনাটা আপনার জন্য ঠিক হবে কিনা, এসব বিষয়ে ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো অনেক কথাই বলে ফেললাম, এখন আমরা এটি আনবক্সিং করব। তো দেখতে পাচ্ছেন দারাজের প্যাকেট, আমি এটি দারাজ থেকে কিনেছি। প্রথমে পেয়ে গেলাম একটি 2 পিন প্লাগ অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে আমাদের অটোমেটিক সোল্ডারিং আয়রনের প্যাকেটটি। আর এটা হচ্ছে সোল্ডারিং লিড বা রাঙের কয়েলটা এটার সাথে আমাদের লাগাতে হবে, একটু পরেই আমি আপনাদের সেটা করে দেখাবো। ফাইনালি আমাদের অটোমেটিক সোল্ডারিং আয়রনটা আপনারা দেখতে পাচ্ছেন, হলুদ কালারের। এটা হচ্ছে ট্রিগার, অনেকটা গ্লুগানের মতোই কাজ করবে এটি। ট্রিগারে প্রেস করলে রাংটা একটু একটু করে বাইরে বেরিয়ে আসবে। প্রয়োজনে 2 পিন প্লাগ অ্যাডাপ্টারও ব্যবহার করতে পারবেন। এখন আমি রাঙের কয়েলটা অটোমেটিক সোল্ডারিং আয়রনের সাথে লাগিয়ে নেব। তো তার জন্য আমাদের এখানকার এই স্ক্রুটা খুলে নিতে হবে। সোল্ডারিং আয়রনের পিছনের দিকে দেখতে পাচ্ছেন এটা আটকানোর একটা জায়গা রয়েছে, সেখানে জাস্ট এটা আটকিয়ে দিলেই হবে। এখানে কোনো স্ক্রু বা নাট বোল্টের কোনো কারবার নাই। সোল্ডারিং লিড বা রাঙের মাথাটা নিচের যে হলুদ কালারের ছিদ্র সেখান দিয়ে ঢুকে দিতে হবে। তাতালের বিট পর্যন্ত রাং নিতে ট্রিগারে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছেন ট্রিগারে প্রেস করলে রাং একটু একটু করে সামনের দিকে যাচ্ছে। বডিটা প্লাস্টিকের, একেবারে খুব শক্ত টাইপের না, আবার একেবারে খেলনা বা নর্মালও নয়, মোটামুটি ভালোই মনে হচ্ছে আমার কাছে। সোল্ডারিং আয়রনটি 220 ভোল্ট 60 ওয়াটের। সোল্ডারিং আয়রনের বডিটা স্টিলের তৈরি, আর নিচের রাং বের হওয়ার যে পাইপটা সেটা হচ্ছে টিনের তৈরি। উপরে একটা অন অফ সুইচ রয়েছে সোল্ডারিং আয়রনটি অন অফ করার জন্য। এটার সাথে যে এসি তারটা দেওয়া আছে সেটাও খুবই ভালোই মনে হচ্ছে আমার কাছে, খুবই ভালো মানের। তারটি 2 গজের মতন আছে। তো এখন আমরা এটা টেস্ট করে দেখব যে ঠিকঠাক মতন কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাজ করছে এটি। যখন রাঙের প্রয়োজন তখন ট্রিগার চাপলেই রাংটা বেরিয়ে আসছে। আলাদা করে রাং হাতে নিয়ে কাজ করার ঝামেলা নেই এখানে। একটা বিষয় খেয়াল করে দেখলাম, রাঙের যে টিনের পাইপটা সেটা কিন্তু একটুও গরম হচ্ছে না। এখানে এমন একটা কিছু ব্যবহার করা হয়েছে যা প্রচুর তাপেও গরম হয় না, ওই মাথার যে সামনে সাদা অংশটা ওইটা আর কি। কিছুক্ষণ ব্যবহার করে আমার কাছে আসলে খুবই ভালোই লাগছে, তবে মনে হচ্ছে এটা দিয়ে কিছুদিন কাজ করার অভ্যাস থাকলে বা অভ্যাস করলে অনেক মজা করে সোল্ডারিং করা যাবে। এটা আমি দারাজ থেকে কিনেছি 1000 টাকা দিয়ে। এটি চায়নার সেলার সেল করে থাকে, তবে দাম যাই হোক না কেন এটি কিন্তু আমার কাছে সত্যি দারুণ লেগেছে। মোটামুটি আপনি অনেক দিনই ইউজ করতে পারবেন যদি আপনি সেই ধরনের ইউজার হয়ে থাকেন। মাথা ঠান্ডা করে যদি ইউজ করতে পারেন তাহলে আমার ধারণা মোটামুটি অনেক দিনই আপনি ইউজ করতে পারবেন। এটার লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা কিনে নিতে পারবেন। আর আরেকটা কথা, এটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।